হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সিম্পলি সঙ্গীতা। শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। তো সকালে আমি একদমই ক্যামেরার সামনে আসতে পারিনি, তো চলে এলাম সোজা ব্রেকফাস্টে। তো আজকে ব্রেকফাস্টে আমি পাস্তা বানাচ্ছি একদম ঘরোয়াভাবে, কোনো কিছু এক্সট্রা সবজি টবজি কিছু দিয়ে নয়। আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো ভালো করে ভেজে এখন ওই পাস্তাটা দিয়ে একটু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আজকে ব্রেকফাস্টে আমরা পাস্তাই খাবো। তো এইটার একটা ফুল রেসিপি দেখাবো অন্য কখনো। দারুণ হয়েছে খেতে, সত্যি কথা বলতে। একদম সিম্পলভাবেই করেছিলাম, ঘরোয়াভাবে। একটু আদা রসুনের পেস্ট আর সাথে একটু ডিম ভেজে দিয়েছি আর একটু গোলমরিচ ছড়িয়ে দিয়েছি, তাতেই দারুণ টেস্ট হয়েছে। তো সবারও পছন্দ হয়েছে, আমারও বেশ ভালো লেগেছে। নতুন রকমের একটা পাস্তা, মানে এটা তো সবজি টবজি দিয়ে হয়, সেসব দিইনি। আর দুপুরের লাঞ্চ আমি একদমই ঝোল ঝোল চিকেন করেছি, আর এখানে তোপসে মাছের হচ্ছে ফ্রাই আর চাটনি বানিয়েছিলাম, আর আলু পোস্তর একটু তরকারি ছিল। তো এই হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ। তো দুপুরের লাঞ্চের পর সন্ধ্যাবেলা একটু রেস্ট নিয়ে নেবো, আর সন্ধ্যাবেলা একটা জায়গায় বেরোবো, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আমরা যাব একটা ওয়াশিং মেশিনের দোকানে, মানে যেখানে কিনা ওয়াশিং মেশিন, ফ্রিজ সব কিছু আর কি পাওয়া যায়। তো সেখানে যাব, গিয়ে একটা ওয়াশিং মেশিন দেখতে যাব। কারণ আমাদের যে ওয়াশিং মেশিনটা ছিল সেটা ফুল অটোমেটিক ছিল না, তো এবারে একটা ফুল অটোমেটিক কেনার ইচ্ছে আছে। তো তাই আমরা একটু দেখে নিচ্ছি কোনটা পছন্দ বা কোনটা ভালো হয়। তো চলো একটু দেখে নিই। যদি করেন ওয়াশ আলাদা, রিন্স যদি করেন রিন্স আলাদা, স্পিন যদি করেন স্পিন আলাদা। আর যদি কোনো প্রোগ্রামে দেন তখন কেচে দিয়ে শুকিয়ে বেরোয়, মানে কেচে একদম জল দিয়ে কেচে। ধরুন আমি ভিজিয়ে রেখেছি, সেটা হলো কালার আর কিছু নেই। এটা কালার ডিপে নিতে গেলে এরকম রেঞ্জ চলে। এটা গেল স্যামসাং। এবার যদি আপনি একটু ডিপ কালারের মধ্যে এরকম সিম্পলের মধ্যে চান, তাহলে আপনি ওয়ার্লপুল দেখুন। না, আমি বলছি ধরুন আমি বালতিতে ভিজিয়ে রাখলাম, তো দিয়ে দিলেন। তাহলে আলাদা করে সাবান টাবান দিতে হবে না? হ্যাঁ, সাবান অল্প একটু দিয়ে দেবেন, ডিটারজেন্ট বা লিকুইড একটু ক্লিন করে দেবেন। আরেকটা ছবি আমি আরেকটা মডেল ধরে দিচ্ছি, দুটোর মধ্যে কম্পারিজন হয়ে যাচ্ছে। ওইটা 425 ওয়াটের কালারটাও ব্যাক, একটু ডিপ কালারের অপশনটা আরো সিম্পল, অত কমপ্লিকেটেড নয়। ওইটার থেকেও আর ওটার মোটর 330, এটার মোটর আপনার 330, 425, মানে এইটার বেশি অনেক ভালো। আচ্ছা, এই তো এখানে লেখা থাকে, দেখুন তাহলে বুঝতে হবে। এটাতে 4 to 5 ওয়াট লেখা আছে পাওয়ার ইনপুট, ঠিক আছে। আর এই যে কালার, এটা ম্যাট, এটা ডার্ক, রাস্ট বা স্ক্র্যাচ আসার কোনো চান্স নেই। আর ডার্ক কালারও রয়েছে। এগুলো তো নরমালি পলিশ। এটা 500 গ্রামে বলে না, দেখুন এটা বেশি যায়। আর গামলায় কাঁচা দুটোর যেরকম পার্থক্য হয়, দামটা দেখে নেবেন। ওই নেওয়ার সময় আরো 2 টাকা কমাবে। ধরুন ওয়াশ চলতে চলতে কারেন্ট চলে গেল বা খোলা যাবে তো, এটা খোলা যাবে তো। 8 ঘন্টা পর মনে করলে না কিছু একটা জিনিস অ্যাড করবেন, হ্যাঁ, কম ময়লা জামা কাপড়, আপনি কিছুই নয়, জাস্ট পজ করবেন, লিডটা ওপেন করবেন, বা লিডটা ওপেন পজও করার দরকার নেই, লিড ওপেন করলেই জাম দাঁড়িয়ে যাবে, ঠিক আছে, সেন্সার আছে এতে। আপনি জিনিসটা দিয়ে আবার স্টার্ট করে দিলেন, এগুলো অটো রিস্টার্ট, যেখান থেকে স্টপ করবেন সেখান থেকেই স্টার্ট হবে, আবার প্রথম থেকে স্টার্ট হবে না। সুবিধা হচ্ছে, ঠিক আছে। তাহলে তো দুদিন আগে আমরা ওয়াশিং মেশিনটা দেখে এসেছিলাম এবং আমাদের বাড়িতে ডেলিভারিও দিয়ে দিয়েছে। আর আমরা গোদরেজ কোম্পানির নিয়েছি, যেটা কিনা 750 লিটার আর কি। তো চলো আজকে সকালে দেখাই যে আমি আমার নতুন ওয়াশিং মেশিনে আজকে জামা কাপড় কাচবো। তো বিছানা চাদর ফাদর যা আছে সব কিছু দিয়ে দেবো। যেদিনকে এই ওয়াশিং মেশিনটা আমরা ডেলিভারি পাই সেদিনকে আমি বাড়িতে ছিলাম না, তো যার জন্য আমি ডেলিভারি যখন হয়েছে আমি দেখাতে পারিনি, এবং ডেলিভারি দেওয়ার সময় অনেক কিছু বুঝিয়ে টুঝিয়ে গেছিলো, সেইগুলো আমার শেয়ার করা হয়নি। আর এই ওয়াশিং মেশিনটা আমার ঘর থেকে বেরিয়ে একদম যে সিঁড়ির যে ল্যান্ডিংটা রয়েছে সেখানে রাখা হয়েছে। আগে যে ওয়াশিং মেশিনটা ছিল তো সেটা না ফুল অটোমেটিক ছিল না, তো ওটাকে আলাদা করে জল ভরতে হতো,
তারপরে জামা কাপড় দিয়ে আবার ড্রেন করে মানে জলটা বার করে তারপরে আবার নতুন জল ভরতে হতো। তারপরে হচ্ছে যে ধরো আমার 2 বালতি কাচার আছে, তো 1 বালতি হয়ে গেলে আবার সেই জলে দিতে হতো, মানে তুলতে হতো আর কি। জামা কাপড়গুলো তুলে আবার পাশে আর একটা ছিল, ওখানে ওটা মানে ড্রাই করা হতো জামা কাপড়গুলো। তো ফুল অটোমেটিক যেহেতু নয়, খুব প্রবলেম হতো এবং অনেকটা সময় চলে যেত আর খাটনি হতো। তো তাই এই একটা ফুল অটোমেটিক নেওয়ার দরকার ছিল, তো তাই এই ফুল অটোমেটিক ওয়াশিং মেশিনটা আমাদের নেওয়া হয়েছে। এবং এটা নিজে নিজে সব কিছু হয়ে যাবে, আমার চিন্তাও করতে হবে না। আধ ঘন্টার মধ্যে আমার সমস্ত কিছু একদম কেচে ধুয়ে একদম 70% শুকিয়ে দিয়ে দেবে, 70 নয় 80% একদম ড্রাই করে দিয়ে দেবে। তারপরে আমি একটু রোদে দিয়ে দেবো, হাওয়াতে হোক বা রোদের একটু তাপেই মোটামুটি ওটা শুকিয়ে যাবে। আমি একটা ভুল বলেছি, এটা হচ্ছে 7 কেজি, মানে 7 কেজি অবধি আমি জামা কাপড় কাচতে পারবো। আর একটা যেটা ব্যাপার হচ্ছে, এটার অনেক রকম সিস্টেম আছে। আধ ঘন্টায় আমি জামা কাপড় কাচতে পারি বা 1 ঘন্টায়, অনেক রকম সিস্টেম, গরম জল অবধি সব কিছু হয়ে যায়। তো আমি একদিন ফুল ভিডিও করব আমার ওয়াশিং মেশিনটা, নতুন ওয়াশিং মেশিনটার। যেদিন আমি ডেলিভারি পাই এই ওয়াশিং মেশিনটা, সেদিনকে যেহেতু আমি বাড়িতে ছিলাম না বলে আমার ফুল ভিডিওটা করা হয়নি। ওরা এসেও তো বুঝিয়ে দেয় অনেক কিছু, সেগুলো কিছুই আমার ভিডিও তোলা হয়নি, যার জন্য দেখাতে পারলাম না। যেহেতু নতুন ওয়াশিং মেশিন কেনা হয়েছে, তো আজ ডেলিভারিও আমরা পেয়ে গেছি, তো তার জন্য ছোট্ট একটা পার্টি অ্যারেঞ্জ করা হয়েছে। মানে পার্টি মানে বাড়িতে বিরিয়ানি আর গালৌটি কাবাব অর্ডার করা হয়েছে। তো আজকে রাতের ডিনারে আমাদের এটাই, মাটন বিরিয়ানি আর মাটন গালৌটি কাবাব। তো এই হচ্ছে আমাদের মেনু। আমরা ছোট্ট করে সেলিব্রেট করছি, আমরা নিজেদের মতন করেই আর কি বাড়িতে। না না, এরকম কিছুই না। আজকে বিরিয়ানি আনার ইচ্ছে ছিল বাড়িতে, তো তাই আমরা নিয়েছি। তো কি নাম দেওয়া হবে, তো তাই ভাবলাম যে ওয়াশিং মেশিন নতুন কেনা হয়েছে, তো চলো এটাই একটা পার্টি করছি বলে ধরা হোক। তো চলো এবার ভিডিওটা আমি এন্ড করব। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। ভালো লাগলে একটা ছোট্ট লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারো। আর যারা নতুন আমার চ্যানেলে, তারা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো আজকের জন্য এইটুকুই। গুড নাইট, টাটা, ভালো থেকো।